চল রিয়া, এখন দুপুরবেলা মাছ ধরার জন্য একদম সঠিক সময়। দাঁড়াও দাদা, আমিও আসছি তোমার পিছনে। দেখ রিয়া, সূর্য পশ্চিমের দিকে চলে যাচ্ছে। আমাদের এই মাংসগুলো খাঁচার মধ্যে রাখতে হবে। আমি এবার খাঁচাগুলো নিয়ে নদীতে চলে যাই। আরে বা, এখানে নদীর জলটা তো কত গরম। রিয়া, যেখানে নদীর স্রোত আছে আর জলটা ঠান্ডা, সেখানে খাঁচাগুলো রাখবি। হ্যাঁ দাদা, আমার খাঁচাগুলো রাখা হয়ে গেছে মনে হয় আজকে। আরে রিয়া, তুই জলে কি করছিস? আমি তো জলে মাছগুলো আমার দিকে। দাদা এই দেখো, আমার আইফোনটা জলে পড়ে খারাপ হয়ে গেছে। ফোনটা তো আর খুলছেও না। আমাকে দে, আমি দেখি। আরে ফোনটা তো সত্যিই খারাপ হয়ে গেছে। দাদা এবার আমি কি করব? আমি এই ফোনটা কত কষ্ট করে কিনেছিলাম, তাই কি হয়েছে? তোমার ফ্রিতে আইফোন লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।